আমার নাম সমীর মজুমদার। আমি ঢাকুরিয়ায় থাকি। অনেক দিন ধরে আমার ঘুম না আসার সমস্যায় ভুগছিলাম। তার সাথে নিঃশ্বাসের প্রবলেম ছিল। অনেক ডাক্তার দেখিয়েছিলাম, কিন্তু তারা নাকের অপারেশন করতে হবে বলেছিল। তখন আমি সাত্ত্বা যোগা সেন্টারে আসি এবং যোগার থেরাপি শুরু করে দিই। 1 মাস পরে যোগা করে আমার সমস্ত সমস্যার সমাধান হয়েছে।